নমস্কার, কেমন আছেন সবাই? আজ আপনাদের নিয়ে এসেছি ডুয়ার্সের একদম গভীর জঙ্গলে। এই জঙ্গলের মধ্যে আমরা জিপসি কারে করে এগিয়ে যেতে যেতে হঠাৎ শুনতে পেলাম একটি ক্ষীণ ঘণ্টার আওয়াজ। আমরা অবাক হয়ে জানতে চাইলাম যে এই ঘণ্টার আওয়াজটি এই গভীর জঙ্গলে কোথা থেকে আসছে। তারপরে আমাদের সাথে যিনি গাইড ছিলেন তার কাছ থেকে আমরা জানতে পারলাম যে এটি কোনো ঘণ্টার আওয়াজ নয়, এটি একটি পোকার আওয়াজ। শুনুন সেই পোকার আওয়াজটি। শুধু জোরটি শুনুন পোকাটির ডাকের। কোনো পোকা যে এত জোরে ডাকতে পারে এই গভীর জঙ্গলের মধ্যে সেদিনই জানতে পেরেছিলাম। এই সন্ধেবেলা পোকাটি যেন পুরো সারা জঙ্গলটিকে নিজেই জাগিয়ে রেখেছিল। আজ সেই রোমহর্ষক কাহিনী আপনাদের সাথে শেয়ার করলাম।